স্বরচিত কবিতা আবৃত্তি করছি। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। পৃথিবীটা চরম স্বার্থের ভিতরেই ঘুরপাক খাচ্ছে, যেখানে আপন স্বার্থ অর্থাৎ ব্যক্তি স্বার্থ অনেক বড় হয়ে গেছে। অন্যায় অপরাধ যেখানে তুচ্ছের সাথে দেখা হচ্ছে, অপরাধ করে হলেও নিজের স্বার্থটাকেই বড় করে দেখতে হবে, এমন দৃষ্টিভঙ্গি মানুষের মাঝে চলে আসছে। সমাজে দেখা দিয়েছে বিশৃঙ্খলা, সামাজিক অবক্ষয় যত্রতত্র পরিলক্ষিত হচ্ছে। ছোট থেকে বড় সকল ক্ষেত্রেই একই পরিণতি দেখা যাচ্ছে। সমাজের যে পারস্পরিক শ্রদ্ধাবোধ সেটা অনেকটাই ব্যক্তি পর্যায়ে অহংকার বোধের জায়গা থেকে উঠে যাওয়ার উপক্রম হওয়ার পথে। আর এই স্বার্থপরতার নিয়েই আমার লেখা কবিতার শিরোনাম স্বার্থপর। হৃদয়ের অন্তগহীনে আগলে রাখা রঙিন কথামালা ঝরা পাতার মতন ঝরতে শুরু করেছে। মনোজাগতিক ধ্যানে হীনমন্যবোধ বেঁধে স্বচ্ছ হৃদয়ে অস্বচ্ছতার পসরা বসিয়ে নিজ অবয়ব ভুলতে বসেছে। জন্মের সৃষ্টি রহস্য ভেদ না করে নেশার ঘরে মত্ত হয়ে মাকালের রূপে রূপায়ণ দিয়ে স্বার্থ সিদ্ধির তরে লজ্জাবতীকে মনের কোণে লুকিয়ে পদ বেয়ে চলেছে স্বার্থপর। উজ্জ্বল আকাশে সূর্যের হাসি মনে করিয়ে দেয় সোনালি দিনের স্বপ্নে রঙিন আশার কাব্য কথা, যেথায় ছন্দে ছন্দে গাথা ছিল আগামীর কথামালা। পাহাড়ের পাদদেশে দণ্ডায়মান স্বার্থপরেরা লোভের বশে ভুলেই গেছে পাহাড় জয়ের কল্পকথা। তাই তো স্বার্থপরেরা বসিয়েছে বিকৃতি, দুর্নীতি, অন্যায়, অনাচার ও অধিকার হরণের মিলন মেলা। সত্য লুকিয়ে মিথ্যের বেসাতি গড়েছে, করেছে জয় স্বার্থপরেরা ভুলেই গেছে। একদিন হবে সত্যের জয়, স্বার্থপরেরা ভুলেই গেছে। একদিন হবে সত্যের জয়। সত্যই একদিন এই সকল অন্যায়, অনাচার, বিকৃতি, আচার আচরণ, মানুষকে উপহাস, ঠাট্টা, বিদ্রূপের জায়গা থেকে সব কিছুই মুক্তি পাবে এবং এই পৃথিবীতে সত্যের জয় একদিন হবেই হবেই। আমরা সেই প্রত্যাশায় এই সুন্দর পৃথিবীটাকে আমরা শান্তির স্বর্গরাজ্যে ফিরে পেতে চাই। সকলে যে যেখানে যে অবস্থায় থাকি সুখী, সুন্দর, সমৃদ্ধ এবং সত্যে সুবাতাস বয়ে যাওয়া একটি পরিবেশ চাই, যেখানে আমি ও আমার আগামী বসত করবে নির্দ্বিধায়, কোনো ভয় ভীতি উপেক্ষা করে সুন্দর জীবনযাপনের সেই সুসময় আসবে, এই প্রত্যাশায়। ধন্যবাদ সকলকে।